হ্যালো বন্ধুরা, কৃষি ও কৃষকের কথার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সামনে ভিডিওতে মাছ ধরা দেখানো হচ্ছে। আসলে এটি কোনো বাণিজ্যিক চাষাবাদ নয়, এটি একটি পারিবারিক মাছ ধরার ভিডিও। বন্ধুরা, মাছের সাথে বাঙালির একটা গভীর সম্পর্ক আদিকাল থেকেই, আর সেজন্য বাঙালিকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আর এই বিষয়টা নিয়েই অনেকেই অনেকভাবে ব্যাখ্যা দিয়েছেন। ঠিক সেরকমভাবে আমিও যদি খুব সহজভাবে ব্যাখ্যা দিয়ে বলি, তাহলে মাছে ভাতে বাঙালি কথাটি প্রকৃত অর্থেই সঠিক। মাছ ও ভাতের সঙ্গে বাঙালির সম্পর্ক বহুকালের। বন্ধুরা, আদিকাল থেকেই মাছ খেত বাঙালি, আর মাছের সঙ্গে ভাতের সম্পর্ক নিবিড় হওয়ার কারণটি হলো বাঙালির মুখ্য খাদ্য ভাত, এবং দৈনন্দিন খাদ্য তালিকায় পছন্দের পদ হচ্ছে মাছ। আরেকটি প্রধান কারণ হলো বাংলাদেশ নদীমাতৃক দেশ, ধান ও মাছ দুটোই সহজলভ্য। আর খাদ্য উপাদানের সহজলভ্যতা কোনো অঞ্চলের সংস্কৃতির মূল ভিত তৈরি করে। বন্ধুরা, যে অঞ্চলে খাবারের যে উপাদান সহজলভ্য, সে অঞ্চলে সে উপাদানকে কেন্দ্র করেই গড়ে ওঠে সেই অঞ্চলের প্রধান খাদ্যের পরম্পরা। এরই ফলেই ভাত ও মাছ কালক্রমে বাঙালির প্রধান খাদ্য হয়ে ওঠে। আর সেজন্যই সমগ্র বাঙালি জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাছে ভাতে বাঙালি এই কথাটি। বন্ধুরা, বাঙালি যেমনি মাছ খেতে পছন্দ করে, তেমনি ঠিক মাছ ধরতেও অনেকটা পছন্দ করে। মাছ ধরাটা যেন গ্রাম বাংলার একটা ঐতিহ্য। বন্ধুরা, কিছু কিছু মানুষের মাছ ধরাটা অনেক বড় একটা শখ, আর সেই সব মানুষের তালিকায় রয়েছে আমিও। তাদের মধ্যে যদি কারো মাছ ধরার শখ থাকে, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আমি মাছ খেতে যতটা না পছন্দ করি, তার থেকে বেশি পছন্দ করি মাছ ধরতে। কিছু কিছু মানুষের তো মাছ ধরাটা এক ধরনের নেশা, আবার কেউ কেউ মাছ ধরাকে বেছে নিয়েছে পেশা হিসেবে। বন্ধুরা, এতক্ষণ তো মাছ ধরা এবং খাওয়া নিয়ে অনেক কথাই বললাম। এবার চলুন মাছ নিয়ে বাংলাদেশের কিছু তথ্য জানা যাক। দেশে মাছের প্রজাতির সংখ্যা দাঁড়িয়েছে 1006টি। যদিও স্বাধীনতার পর পূর্ণাঙ্গ তালিকা হয়নি, বিচ্ছিন্ন গবেষণায় নতুন কিছু মাছের প্রজাতি আবিষ্কৃত হয়েছে। এর ভিতরে রুই, কাতলা ও মৃগেল 20%, ইলিশ 12%, পাঙাশ 11.5%, অন্যান্য কার্প জাতীয় মাছ 11%, তেলাপিয়া 9%, চিংড়ি 5.5% ও অন্যান্য মাছ 31%। বন্ধুরা, জাতিসংঘের হিসেব অনুযায়ী স্বাদুপানির মাছ উৎপাদনে বাংলাদেশ গত বছর বিশ্বের 3য় অবস্থানে ছিল। তবে এরপরেও অতৃপ্তি থেকেই যায়, কারণ মাছের প্রজাতির বৈচিত্র্যে বাংলাদেশের অবস্থান ছিল বেশ পিছনের দিক। তবে সেই অতৃপ্ত কিছুটা কেটেছে, কারণ বিশেষজ্ঞরা বলছেন 50 বছরে দেশের মাছের বৈচিত্র্যের সংখ্যা
অনেক বেড়েছে। সব মিলিয়ে দেশে সুস্বাদু ও সামুদ্রিক মাছের প্রজাতির সংখ্যা এখন 1000-এরও বেশি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচির সর্বশেষ হিসেব 2019 অনুযায়ী বাংলাদেশে মোট মাছের প্রজাতি রয়েছে 569টি। এই হিসেবে মাছের প্রজাতির বৈচিত্র্যে বাংলাদেশ বিশ্বের 221টি রাষ্ট্র ও দ্বীপের মধ্যে 100তম। তবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ, অ্যাকোয়াকালচার অ্যান্ড মেরিন সায়েন্স অনুষদের ডিন কাজী আহসান হাবিবের নেতৃত্বে একদল গবেষকের তৈরি করা হালনাগাদ তথ্য বলছে, দেশে শুধু সামুদ্রিক মাছের প্রজাতি রয়েছে 740টি। এদিকে সরকারি হিসেবে দেশে স্বাদুপানির মাছের প্রজাতি 264টি। এই দুই হিসাব যোগ করলে বাংলাদেশে মাছের প্রজাতির সংখ্যা দাঁড়ায় 1006টি। বন্ধুরা, জাতিসংঘ পরিবেশ কর্মসূচির হিসেবে মাছের বৈচিত্র্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। 2583টি প্রজাতি নিয়ে ভারতের অবস্থান দক্ষিণ এশিয়ার শীর্ষে। আর বৈশ্বিক তালিকায় দেশটির অবস্থান হচ্ছে 11তম। 1125টি প্রজাতি নিয়ে শ্রীলঙ্কা বৈশ্বিক তালিকায় 32তম অবস্থানে রয়েছে। আর 1122টি প্রজাতি নিয়ে মালদ্বীপ বিশ্বের 33তম দেশ। বন্ধুরা, দেশে বছরে 44 লাখ মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। মাছের প্রজাতির সংখ্যা 1000-এর বেশি হলেও এই 44 লাখ টনের বেশিরভাগই আসে 10টি প্রজাতি থেকে। এর মধ্যে রুই, কাতলা ও মৃগেল থেকে পাওয়া যায় 20% মাছ, বিদেশি কার্প জাতীয় মাছ থেকে 11%, পাঙ্গাস 11.5%, তেলাপিয়া থেকে 9% আসে। প্রাকৃতিক উৎসের মাছগুলোর মধ্যে ইলিশ থেকে পাওয়া যায় মোট উৎপাদনের 12%, চিংড়ি 5.5%-এর যোগান দেয়। পুকুরে চাষ হওয়া 44 প্রজাতির দেশি মাছ থেকে পাওয়া যায় উৎপাদনের 4%, 8% মাছ আসে নদীর হাওর, বিল ও বঙ্গোপসাগরের মতো উন্মুক্ত জলাশয় থেকে। তো যাই হোক বন্ধুরা, মাছ নিয়ে এতক্ষণ অনেক কথাই বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং মাছ চাষ নিয়ে যদি ভিডিও পেতে চান সেটাও কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, এরকম তথ্যভিত্তিক এবং কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করার জন্য অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। বন্ধুরা, যারা অলরেডি আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করেছেন তারা অবশ্যই কমেন্টে ভিডিও সম্পর্কে মতামত জানাবেন। বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ।